Hi guys, it's me boy, Mr. Mahruzul Islam here. Welcome to UNiqueBA Limited YouTube channel. আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে বয়া BY-M1 মাইক্রোফোনের আনবক্সিং নিয়ে এবং রিভিউ নিয়ে, এবং সেই সাথে আমি আজকে আপনাদের এই বয়া BY-M1 মাইক্রোফোনটি দ্বারা রেকর্ডকৃত ভয়েস এবং সাধারণ মাইক্রোফোন দ্বারা রেকর্ডকৃত ভয়েস শোনাবো আপনাদের। সেই সাথে আমি যারা আমার মতো নতুন ইউটিউবার্স আছেন তাদেরকে একটা বিষয়ে খুব অ্যাডভাইস করব, আমরা যেন আমাদের ভয়েস রেকর্ডিংয়ের জন্য এই বয়া BY-M1 মাইক্রোফোনটি ইউজ করি। সেই সাথে আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি থামস আপ দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশনটি পাওয়ার। সাবস্ক্রাইব করুন UNiqueBA লিমিটেডকে এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এই হলো বয়া BY-M1 মাইক্রোফোনের বক্সটি। আমরা আপনাদের সুবিধার জন্য এই বক্সটি আনবক্স করব এবং দেখব এই বক্সটির ভিতরে কি কি কন্টেনার দিয়েছে তারা। চলেন বক্সটি আনবক্স করা যাক। এট ফার্স্ট আপনারা এইভাবে কভারটি খুলবেন, দেন আপনারা এইভাবে বক্সের মুখটি আনবক্স করবেন এবং শুরুতেই আপনারা দেখতে পাবেন বক্সটির ভিতরে এরকম একটি কাগজ দেওয়া থাকবে এবং এই কাগজে তিনটা অপশন দেখতে পাবেন এবং তিনটা অপশনগুলো আমরা একটু খুলে দেখব কি কি দেওয়া আছে। শুরুতেই আমরা এরকম একটি কাগজে বয়া BY-M1 মাইক্রোফোনটির জন্য একটি ব্যাটারি পাবো আমরা, এবং এই ব্যাটারিটা থাকবে মোড়ানো। আমাদের এই ব্যাটারিটা বের করার জন্য কাগজটি ছিঁড়তে হবে। চলো আমরা কাগজটি ছিঁড়ি। এই হলো সেই সূত্র ব্যাটারিটি, এবং এটি আপনারা যে কোনো ইলেকট্রিক্যাল দোকান থেকে পেতে পারেন। অ্যান্ড নেক্সট এখানে যে জিনিসটি দেওয়া আছে সেটা হলো বিগ জ্যাক পোর্ট, এবং আপনারা যদি এটি অ্যান্ড্রয়েড ফোন বা পিসি ছাড়া মাইককে অ্যাডজাস্ট করতে চান তাহলে আপনারা এই জ্যাকটি ব্যবহার করতে পারেন। আদার এটির তেমন কোনো ব্যবহার নেই এবং শুধুমাত্র মাইকে ব্যবহার করার জন্য বা বক্সে ব্যবহার করার জন্য এই সকল বিগ জ্যাকের প্রয়োজন হয়। এটা আমরা এটা সাইডে রেখে দিই এবং নেক্সট আমরা যেটা দেখতে পাবো সেটা হচ্ছে এটিকে বলা হয় ফোমের লেপেল ফোম, যেটি মাইক্রোফোনের মাথায় লাগিয়ে সাউন্ড রেকর্ড করা হয়। এই কাগজটিতে আপনারা আরও একটি জিনিস দেখতে পারবেন, সেটা হচ্ছে ক্লিপ, এবং এই ক্লিপটিকে আপনারা শার্টের কলারে লাগিয়ে এই জায়গাটিতে মাইক্রোফোনটি অ্যাডজাস্ট করে আপনারা সাউন্ড রেকর্ড করতে পারবেন। চলেন আমরা বক্সটির ভিতরের অংশটাতে কী দেওয়া আছে সেগুলো দেখি। বক্সটির ভিতরের সাইডে শুরুতে আপনারা দেখতে পাবেন এরকম ব্ল্যাক কালারের একটি ফোম বলতে কাপড়ের একটি মোড়ানো প্যাকেট, এবং সেই প্যাকেটটিতে থাকবে আপনাদের সেই আসার বয়া BY-M1 মাইক্রোফোনটি। এই হলো বয়া BY-M1 মাইক্রোফোন, এবং এটা হচ্ছে বয়া BY-M1 এর ব্যাটারি কন্ডেন্সার। এই কন্ডেন্সারে রয়েছে দুইটি অপশন আপনারা দেখতে পাচ্ছেন। নিচের যে অপশনটি দেওয়া আছে সেটি হচ্ছে অফ মোড, বা আপনারা যদি এই বয়া BY-M1 মাইক্রোফোনটি স্মার্টফোনে আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে অ্যাডজাস্ট করতে চান তাহলে নিচের দিকে এটি মোড করে রাখবেন, এবং যারা DSLR ক্যামেরায় এটিকে ইউজ করবেন তারা মোডটি উপরে দিয়ে দিবেন, ক্যামেরা মোড করে নেবেন। অ্যান্ড শুরুতেই আমরা এই ব্যাটারি কন্ডেন্সারে দেখব কিভাবে
বয়া BY-M1 এর সেই ছোট্ট ব্যাটারিটি অ্যাডজাস্ট করা হয়। ব্যাটারিটা অ্যাডজাস্ট করার জন্য শুরুতে আপনাদের এই কন্টেনারটা ঘুরিয়ে খুলতে হবে। আমরা খোলার পর এখানে ব্যাটারি অ্যাডজাস্ট করার জন্য দুই ধরনের মোড দেখব। একটা হচ্ছে প্লাস আর একটা হচ্ছে মাইনাস। শুরুতে আমরা ব্যাটারির কাপড়টি সরিয়ে নিব এবং ব্যাটারিটার আমরা স্মুথ এবং মসৃণ যে অংশটা দেখছি সেটা হচ্ছে আমাদের প্লাস, এবং আমরা অমসৃণ যে অংশটা দেখছি সেটা হচ্ছে মাইনাস। আমরা প্লাস এবং মাইনাসটা সঠিকভাবে লাগাবো। অ্যান্ড অনেকেই বয়া BY-M1 ব্যবহারটা জানেন না এবং অনেকেই এই জায়গাটিতেই ভুল করেন। আপনাদের সুবিধার্থে আমি বয়া BY-M1 এর ব্যাটারিটা একটু স্পষ্ট করে লাগাচ্ছি, আপনারা দেখবেন। আর খুব বেশি চাপ দিয়ে নয়, হালকা চাপ দিয়ে ব্যাটারিটা লাগাবেন। আমরা মসৃণ অংশটুকু স্প্রিংয়ের সাথে লাগাবো এবং অমসৃণ অংশটুকু আমরা স্প্রিং ছাড়া যে অংশটিতে আছে সেই অংশটিতে লাগাবো। চলুন লাগান যাক। ব্যাটারিটা লেগে গেছে। ব্যাটারিটা লাগানোর পর আপনারা যেভাবে ব্যাটারির কন্টেনারটা খুলেছিলেন ঠিক সেইভাবে ঘুরিয়ে ঘুরিয়েই ব্যাটারির কন্টেনারটা আবার লাগিয়ে দিবেন। আমরা অবশ্য একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেছি, বয়া BY-M1 এর যে মাইক্রোফোনটি আপনাদের দিয়েছে সেই মাইক্রোফোনটিতে কিন্তু আপনাদের চাহিদার থেকে অনেক বেশি পরিমাণ তার আপনারা পাবেন, এবং এতটুকু আসলে তার প্রয়োজন নেই, তারপরও তার আমাদের দিয়ে দিছে এত বড় একটি তার। ইভেন এই তারটি এতটাই সফট যে আপনি অনেক দূর থেকে সাউন্ড রেকর্ড করতে পারবেন এবং সাউন্ড কোয়ালিটি অনেক বেটার আসবে। তো আমরা তারগুলো একটু ছড়িয়ে দেখব। ওয়াও, অনেক তার! আমরা এখানে অনেক তার দেখতে পাচ্ছি, যে তারগুলো ইউটিউবিং করার জন্য অনেক উপকার হবে আমাদের জন্য। আমরা এখন বয়া BY-M1 মাইক্রোফোনটিতে মাইক্রোফোনের ক্লিপটি লাগাবো, যে ক্লিপটি ইউজ করে আমরা সাউন্ডটা রেকর্ড করতে পারি। এই ক্লিপটিতে আপনারা এরকম একটি অংশ দেখবেন, যে অংশটিতে মাইক্রোফোনটা লাগানো হয়। এই অংশটি লাগিয়ে গিয়ে অনেকেই অংশটি ভেঙে ফেলেন। আমি আপনাদের একটি অ্যাডভাইস করব, এই অংশটি যখন আপনারা লাগাবেন মাইক্রোফোনটিতে খুব বেশি জোরে চাপ না দিয়ে হালকা করে চাপ দিয়ে ক্লিপটি মাইক্রোফোনের সাথে অ্যাড করবেন। চলুন আমরা ক্লিপটি মাইক্রোফোনের সাথে অ্যাড করে নিই। আমাদের ক্লিপটি মাইক্রোফোনের সাথে অ্যাড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন ইচ্ছা করলে আপনারা এইভাবে শার্টের কলারে লাগিয়ে আপনারা আপনাদের সাউন্ডটা রেকর্ড করতে পারেন। এবার আমরা আমাদের মাইক্রোফোনের লিপিল ফোমের যে অংশটি আছে সেই ফোমের অংশটি আমরা অ্যাড করব। ফোমের অংশটি অ্যাড করার জন্য আমরা ফোমের অংশটিতে এত বেশি চাপ প্রয়োগ করব না, খুব হালকা করে চাপ দিয়ে ধরে রেখে আমরা এইভাবে লাগিয়ে নিব। এই তো লেগে গেছে। এবার আপনারা আপনাদের শার্টের কলারে লাগিয়ে আপনারা আপনাদের ভিডিওতে সাউন্ড রেকর্ড করতে পারবেন। দেখতেও অ্যামেজিং একটা মাইক্রোফোন। এটার তারগুলো বেশ লম্বা, অনেক বেশি তার, যে তারগুলো দিয়ে আপনারা অনেক দূর থেকে মাইক্রোফোনটি দিয়ে সাউন্ড রেকর্ড করতে পারবেন। আমরা আজকে আপনাদের এই মাইক্রোফোনটি দিয়ে সাউন্ড রেকর্ড করেও শোনাবো। চলেন মাইক্রোফোনটি দিয়ে সাউন্ড রেকর্ড করে আপনাদের শোনানো যাক। গাইস, আপনারা এখন যে ভয়েসটি শুনছেন সেই ভয়েসটি বয়া BY-M1 দ্বারা ধারণকৃত। আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ভয়েসটি কতটা সফট এবং কতটা সুন্দর হয়েছে। আমি
একটু পরে আপনাদের দেখাবো স্মার্টফোনগুলোতে যে ডিফল্ট মাইক্রোফোনগুলো থাকে সেই মাইক্রোফোন দ্বারা ধারণকৃত সাউন্ডটা কতটা নয়েসি হয়, কতটা কোলাহলপূর্ণ হয়। তার আগে আমি আপনাদের এই বয়া বিওয়াই M1 এর সাউন্ডটা শুনিয়ে নিলাম। এই সাউন্ডটা শুনেই আপনারা কম্প্রোমাইজ করতে পারবেন যে দুটো সাউন্ডের ভিতরে কতটুকু পার্থক্য থাকতে পারে। আপনারা এখন যে ভয়েসটি শুনতে পাচ্ছেন সেই ভয়েসটি স্মার্টফোনের সাধারণ ডিফল্ট মাইক্রোফোন দ্বারা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এর আগে যে ভয়েসটি শুনছিলেন বয়া বিওয়াই M1 দ্বারা ধারণকৃত সেই ভয়েস এবং এখন যে ভয়েসটি শুনছেন সেই ভয়েসের ভিতরে কতটুকু পার্থক্য এবং এই ভয়েসটি কত কোলাহলপূর্ণ, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যদি আমরা সফট স্মুথ সাউন্ড রেকর্ড করতে চাই অবশ্যই আমরা সিলেক্ট করব বয়া বিওয়াই M1 মাইক্রোফোনটি। সেই সাথে আমি আমার এই রিভিউ ভিডিওটি এখানেই শেষ করছি এবং আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন বেল বাটনটি অন করে। সেই সাথে আমি নতুন ইউটিউবার্সদের আরও একটু উপদেশ দিব, যারা কিনা নতুন ভিডিও করতে যাচ্ছেন তাদের অবশ্যই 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 স্মার্টনেসটাই সব থেকে বেশি জরুরি। স্মার্টনেস বলতে এই নয় গাইস যে আপনাকে একটি ক্যামেরা থাকতে হবে এবং আপনার ভালো কোনো কম্পিউটারে আপনার ভিডিও এডিট করতে হবে। আপনারা যদি ভিডিও এডিট করতে চান তাহলে অবশ্যই আপনার একটা স্মার্টফোন হলেই হবে এবং স্মার্টফোন দিয়ে কীভাবে ভিডিও এডিটিং করা যায় এবং ভিডিও এডিটিং সফটওয়্যার নিয়ে নেক্সট আমি আবারও আপনাদের সামনে আসবো সেই সফটওয়্যারটি নিয়ে এবং সেই ভিডিও এডিটিং নিয়ে। সেই পর্যন্ত চলুন, ধন্যবাদ গাইস। Feel this way forever.